আমি না খুব বড় একটা সমস্যায় পড়েছি। কি সমস্যা বলুন তো? রোজ সকালে যখন যোগ ব্যায়াম শুরু হয় টিভিতে, আমার বর বিছানা থেকে তাং করে নেমে প্রাং করে ছাদে চলে যায়। সমস্যা কেন তাই বলছেন তো? এই বয়সে ব্যায়াম করা খুব ভালো, আমিও জানি। নিজে ব্যায়াম করলে তো ভালো হতো, নিজে তো ব্যায়াম করে না। ও যায় ওই ছাদে, ওই পাশের বাড়ির বউটা ব্যায়াম করে, ওই দেখে দেখে ব্যায়াম করতে। ওই ওই এসে গেছে, আমি এবার যাই। আগাছা কি পেছন ছাড়বে না, ঠুকরেই যাবে ঠুকরেই যাবে ঠুকরেই যাবে। ঠুকরি ওরে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার বলে। এই যে হলো, পাখি দেখা হলো। এই পাখি আর কোথায় দেখলাম, ভাবলাম একটু ওই হ্যাপি নিউ ইয়ার করো বুঝলে তো, কিন্তু পাখির সঙ্গে সঙ্গে তো ওই কাগো কাগো চলে আসছে। আমি যাই ওপরে, এই তোমার হয়ে আমি গিয়ে বলে আসি হ্যাপি নিউ ইয়ার। কাক হয় না আবার ধার কাক? এই ধার কাক গেলে তো না না, তোমাকে যেতে হবে না, তুমি গেলে পাখি তো ছাদেই বসবে না। কি এই যে তোমাকে আমি কি আনতে বলেছিলাম? বলেছিলাম তো চাল কুমড়ো আনতে, তুমি চাল নিয়ে এসছো কেন? এই এই চাল কুমড়ো বলেছিলে? তো বাবা, আমি না এই মোবাইলে চারিদিকে বক্স বক্স বাজছে তো শুনতে পাইনি তাই। হ্যাঁ, তা শুনবে কেন? মনটা তো এখন হ্যাপি হ্যাপি। আর ওই বাইরে বাইরে যখন সব নিউ ইয়ার দেখে বেড়াচ্ছ, ওই জন্য। আর আমার কথা এই কানে আর যাবে কেন? যাও তো, এই মেলায় ফাজে ফাজে করো না, যাও একটু চা করে নিয়ে এসো। হ্যাঁ, তাই গেলাম আমি। বছরে ভালো কথা নেই। আচ্ছা, এটা তো দেখছি দিদি নাম্বার ওয়ানের মতো প্রশ্ন। পাগলা কি হয়েছে রে? আমি এক বিধবা মহিলাকে বিয়ে করেছিলাম, তার এক যুবতী মেয়ে, তাকে আমার বাবা বিয়ে করেছে। আমার যুবতী মেয়ে বাবা বিয়ে করেছে, তাকে বিয়ে করলে আমার বাবা মানে তো আমার মেয়ে হয়ে গেল আমার মা। আমি যদি কোনো বিধবাকে বিয়ে করি, তার মেয়ে থাকে, তাকে যদি বাবা বিয়ে করে, তাহলে মেয়েটি তো হয়ে গেল আমার মা, আবার আমি হয়ে গেলাম বাবার শ্বশুর। কিরম ভাবে হয়ে গেল না? তো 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 কি সব প্রশ্ন সব থাক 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 থাক। এই যে চা। আচ্ছা, এটা তোমার কথা জিজ্ঞেস করি। এই যে বলছে লবণ খেলে চর্বি বাড়ে, শশা খেলে চর্বি কমে, ভালো কথা। আচ্ছা, আমরা তো এই লবণ দিয়ে শশা খাই, তাহলে আমাদের কি হবে? ডাং বাং বকো না তো। হাতে কি হলো ওটা? এই হাতে কিছু না গো, এই হাতে না নতুন বছরে ভাবলাম হাতে তোমার নামটা লিখি, হাত কেটে তো লিখতেও গেলাম, কিন্তু একটা গন্ডগোল হয়ে গেছে জানো তো। এই গন্ডগোলটা কি হয়েছে, আরে লিখতে বলেছিলাম মিতালি, আর লিখে বসে আছে চৈতালি। কি? তুমি আমার নাম লিখতে গিয়ে চৈতালি তো ওই ওই তো পাশের বাড়ির ওই মেয়েটার নাম, ওই মিতালির জায়গায় চৈতালি। তুমি আমার নাম লিখতে গিয়ে তুমি ওই পাশের বাড়ির বৌদির নাম লিখলে। তোমার বছরের নমুনা নতুন বছর। দাঁড়াও দাঁড়াও তো, ওই বউটার নাম চৈতালি, আমি কি করে জানবো? আমি বললাম মিতালি, লিখে দিলে চৈতালি। তুমি জানো না মিতালির জায়গায় চৈতালিটা তোমার মাথায় এলো কেন? কেন গীতালি, অবালি, পাগলি এসব লেখা যায়নি? আরে এইসব নাম পাওয়া যায় নাকি? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি রাগ করো না, রাগ করো না, আমার কিছু হয়নি, আমি এমনি রুমালটা পেতে রেখেছি। বাবা রে, বাবা রে, বাবা রে। নিউ ইয়ার, তোমার চা কই? তুমি চা নিয়ে এসো তো, তোমার চা নিয়ে এসো, যাও যাও। এগো নতুন বছরে কি প্ল্যান করলে তো? আমি না একটা হেভি প্ল্যান করেছি। এই একটা ইংরেজ বন্ধুর সাথে আমার পরিচয় হয়েছে গো, ওর সাথে একদিন বসে গঙ্গার ধারে ভালো করে বাংলা খাবো। আমরা যদি ইংলিশ খেয়ে ইংরেজি বলতে পারি, ওরা কেন বাংলা খেয়ে বাংলা বলতে পারবে না? এটাই আমার দেখার আছে। ওকে বাংলা খাওয়াবো, ও বাংলা বলতে পারে কিনা দেখবো। গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
আজকের মাংসটা কেমন হয়েছে কিছু বললে না তো? অসাধারণ, অসাধারণ হয়েছে গিন্নি, অসাধারণ। তা ছেলে তো বললো যে মা আজকে নাকি ভালো হয়নি রান্নাটা। ওগো, ও তো ছোট মানুষ, এখনো তো বিয়ে করেনি, এই কোথায় কি বলতে হয় এখনো ও শেখেনি। নতুন বছর পড়লো, কই একবারও তো আমাকে হ্যাপি নিউ ইয়ার বললে না। সন্ধ্যের কি বা দিন কি বা রাত, আমার অবস্থা তো ওই লুঙ্গির মতো, নতুন আর পুরনো যখন তখন খুলে যাওয়ার হাল হয়েছে। নতুন বছর দেখেছো, এই কারেন্টও নতুন বছরকে ভয় পাচ্ছে। কারেন্ট যায় আর আসে, আর তোমার ওই কুড়ামি ওই চিরস্থায়ী। এই শোনো, এই নতুন বছরে না একটু শান্তি দাও তো, আমাকে একটু শান্তি দাও। সহজ, আমাকে হ্যাপি নিউ ইয়ার বলবে আর আগের বছরের থেকে আমাকে অনেক বেশি ভালোবাসে। এত সহজ? হ্যাপি নিউ ইয়ার ডার্লিং মিতালি। আর গত বছরের থেকে এবছর একটু কম ঝগড়া করবে। আমি যদি কম ঝগড়া করি তাহলে তো তুমি বোর হয়ে যাবে। তাহলে একটা চুক্তি করি, এই তুমি রাগ করবে, আমি 14 বার ভুল করবো, এইভাবেই চলুক না নতুন বছর। চুক্তি মঞ্জুর। যদি আমাদের ঝগড়াই না থাকলো তাহলে আমাদের গল্পই কিভাবে চলবে? হ্যাপি ওয়াইফ সেভ লাইফ। পুরনো ঝামেলা থাক, ভালোবাসা থাক নতুন বছরের নতুনের মতো করে। হ্যাপি হ্যাপি নিউ নিউ ইয়ার। ইয়ার।